আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি করছি প্লাম্বিং ডিজাইনের উপর। প্রফেশনাল প্লাম্বিং ডিজাইনাররা কিভাবে ডিজাইন করে সেটা এই ভিডিও দেখলেই খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখুন, আমরা একটি প্রজেক্ট করেছিলাম, সেটি আপনাদের আজকে দেখাবো। এই ভিডিওটি সিভিল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওতে আপনারা পরিপূর্ণ ধারণা পাবেন প্লাম্বিং ডিজাইন কিভাবে করা হয় এবং আপনারা এগুলো শিখতেও পারবেন, কারণ আমরা এই প্লাম্বিং ডিজাইনের উপরে এখন থেকে নিয়মিত ভিডিও দেব। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আমরা লেআউটের উপর কাজ করেছি। এটা মূলত বিল্ডিং ছিল 8 ফ্লোর, অর্থাৎ 9 তলা। 9 তলা বিল্ডিং ছিল। এখানে বেসমেন্ট ছিল না, গ্রাউন্ড ফ্লোরই ছিল। এবং এখানে দেখছেন রিজার্ভার আছে। এটা দেখানো হয়েছে আপনার স্যানিটারি ড্রেনেজ সিস্টেম, অর্থাৎ একটি বিল্ডিং এর সকল ব্যবহৃত পানি, মলমূত্র সবকিছু কিভাবে ড্রেন আউট হবে সেটি এখানে দেখানো হয়েছে। এবং উপরে দেখানো হয়েছে ওয়াটার সাপ্লাই, অর্থাৎ টয়লেট, কিচেন, বারান্দার গার্ডেন, বিভিন্ন স্থানে কিভাবে পানি সাপ্লাই দিবে সেটি এখানে দেখানো হয়েছে। এবং এইটার আরো সুন্দর ভিডিও আপনারা পাবেন। তো আজকে ইন্ট্রোডাকশন ভিডিও দিচ্ছি আর কি। দেখুন, এটাকে বলে স্কিমেটিক ডায়াগ্রাম। তো স্কিমেটিক ডায়াগ্রাম হয়েছে ওয়াটার সাপ্লাই এর, ড্রেনেজের, রেইন ওয়াটারের সবগুলোকে। এই পাশে আছে দেখুন স্ট্যান্ডার্ড ডিটেল, অর্থাৎ এগুলো কিভাবে, কোনটা কিভাবে ইনস্টল হয় সেগুলো দেখানো আছে সুন্দর করে। দেখতে পাচ্ছেন এই যে ইনস্টলেশন সেকশন এন্ড সাম ইকুইপমেন্টস। এগুলো সবই আমাদেরকে করা লাগে। কিভাবে আমরা করি সবকিছুই যদি সম্পূর্ণ শিখতে চান তাহলে শিখতে পারেন। আসলে এগুলো শেখার দুটি উপায় আছে। মানে ট্রেনিং করতে গেলে, ধরুন যে আপনি ট্রেনিং করবেন, এখানে ট্রেনিং সেন্টার টাকা নেবে, আপনি টাকা দিয়ে অথবা না দিয়েও করতে পারেন। কিভাবে, যে আপনার যদি ট্রেনিং এর টাকাটা অন্য কেউ দিয়ে দেয়, ধরুন কোনো ব্যক্তি বা কোম্পানি আপনার ট্রেনিং এর টাকা দিয়ে দিল, আপনি ট্রেনিং করলেন। আবার আরেক ভাবে যে কোনো ব্যক্তি বা কোম্পানি টাকা দেবে না, আপনি নিজের টাকায় ট্রেনিং করবেন। তো এখানে আসলে মানুষ অনেক হিংসুটে, কেউ কিছু করুক এটা বেশিরভাগ মানুষই দেখতে পারে না। আপনারা যে এখানে একটি জিনিস শিখবেন, ভালো জিনিস, এটা মানে টাকা যদি চাই তাহলে বলবেন যে টাকা নিশ্চয় শিখবো না, আবার একটু যে সাবস্ক্রাইব করে কমেন্ট করে উৎসাহিত করবেন তাও আপনারা করতে চান না। তো আমি বলবো যে প্লিজ একটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, তাহলে আমরা উৎসাহিত হব এবং এগুলোর উপর নিয়মিত সুন্দর করে ভিডিও দেব পার্ট বাই পার্ট, যাতে যেগুলো দেখে আপনারা শিখতে পারেন। কারণ আপনি যদি সাবস্ক্রাইব করেন, হয়তোবা ভাবছেন যে ইউটিউব থেকে অনেক টাকা পয়সা দেয়, আসলে অনেক টাকা পয়সা হয়তোবা দেয়, কিন্তু খুব যে বেশি
এডুকেশনাল চ্যানেল থেকে ইনকাম করা যায় তাও না। স্কুলের কথা বাদ দেন, সে ভাইরাল হয়ে গেছে, দাঁড়ায় গেছে, তার সাথে তো আর কেউ পারবে না। এখন মূল কথা হলো যে আপনি শিখছেন কিনা। আপনি এখানে শিখে যদি একটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনার কোনো টাকা পয়সা লাগছে না, কোনো ক্ষতি হচ্ছে না। মাঝখানে দেখা যাচ্ছে আমি একটু উৎসাহিত পাচ্ছি। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং আপনার যদি আগ্রহ না থাকে তাও আপনি বলতে পারেন। কারণ দেখুন, এই ভিডিওগুলো কিন্তু আপনাকে কোনো ট্রেনিং সেন্টারেই শিখাবে না। এগুলো শিখতে হলে আপনাকে প্রফেশনাল কোম্পানিতে গিয়ে শিখতে হবে, কিন্তু সবার সেই সুযোগ হয় না। এবং ইউটিউবেও এই ধরনের প্রফেশনাল ভিডিও আপনি একটিও খুঁজে পাবেন না। আমি অনেক খুঁজেছি, এ ধরনের প্রফেশনাল ভিডিও পাইনি। তাই আমি ভাবলাম আপনাদের উপকারের স্বার্থে এই ধরনের প্রফেশনাল ভিডিও তৈরি করব।